আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে gixxer লেটেস্ট মডেল। তো এই বাইকের যেটা করবে সেটা হচ্ছে আপনারা এগুলো দেখে বুঝতেই পারতেছেন, এটা হচ্ছে এখানে এক্সজস্ট লাগাবে, পুরো সাইলেন্সার কমপ্লিট পুরোটাই চেঞ্জ। এখানের এক্সজস্ট প্লাস হচ্ছে এক্সজস্টের যে হচ্ছে আপনারা, তো এখানে এক্সজস্টের সঙ্গে পুরো ব্যান্ড পাইপ গাড়িওয়ালা নিয়ে আসে। আমরা দেখেন এখানে ব্যান্ড পাইপের লাগাতে gixxer গাড়িতে যে সমস্যাটা হয়ে থাকে, তো এখানে ব্যান্ড পাইপের সঙ্গে যে তারা কাপলার দেয়, কিন্তু সেখানে সেই তুলনায় পাইপটা একটু চিকনের ক্ষেত্রে আমরা হচ্ছে ওখানে একটা ওই মাপের মিলি পাতি দিয়ে সেই ব্যান্ড পাইপটা আমরা মেকআপ করে দিই। তো দেখুন আমরা কিভাবে লাগাই, কোথায় কিভাবে কোথায় কি করতে হয়, কোথায় কাটতে হয়, আর এটা কোথায় কিভাবে মাপ রাখতে হয় না টেনে আমাদের এই পুরো ভিডিওটুকু দেখুন। যে একটা বাইকে যখন স্টক বাদে যখনই আপনি পরে নতুন করে কোনো কিছু ইয়ে করবেন, এই যে দেখেন এখানে অনেকখানি গ্যাপ আছে, এখানে গ্যাপ ফিল আপ করতে আমাদের এই বুশটা আমাদের বানায় নিতে হয়। তো এই বুশটা আমরা কিভাবে এখানে অ্যাডজাস্ট করি সেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতেছি। তো এখানে বুশের মাপটা এখানে যথারীতি অনেক ভালো আছে। তো এক্সজস্টের সামনের যে ব্যান্ড থাকে, ছোট ব্যান্ড বলেন বা এটা সকেট বলেন, এটা আমরা ওর ভিতর দিয়ে এখন কিন্তু ওটা ঝালাই করে নিব। কিন্তু দেখেন আমরা এখন ঝালাই করে নিচ্ছি। তো ঝালাই করে নেওয়ার পর ওটা আমরা ওখানে সঠিক জায়গাতে অ্যাডজাস্ট করে নেব। তো দেখেন এখানে আমাদের সঠিক জায়গাতে লাগানো হয়ে গেছে, তাও মাপ দিয়ে দেখব আমাদের এখানে পুরো কমপ্লিট করা শেষ। কিন্তু এক্সজস্টের একটা সমস্যা আছে, ওই গাড়িওয়ালা ওই যে ওখানের স্যালেঞ্জারের যে সোনালি কালার যে গার্ড বলে ওটা লাগায় নিবে, তা না হলে তার বাসায় বকাবকি করবে। এই জন্য আমরা ওটা লাগাই দিই। এক্সজস্টের সৌন্দর্যটা একটু কেউ বলতে পারেন বা এটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন সাউন্ড দেখেন,